হ্যাঁ ফ্রেন্ডস, সুইট গার্ল অ্যাভেলিনার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি প্রিয়াঙ্কা। তো আজকে তোমাদের রিকোয়েস্টে এই ভিডিওটা আমি নিয়ে এসে পড়েছি। আর সিঙ্গিং চ্যালেঞ্জ পার্ট 3 হচ্ছে। আর সাথে পিকিং, হুকিং এগুলো হচ্ছে। তো চলো কী কী করছি সবটাই দেখাচ্ছি, তোমাদেরকে শেয়ার করব। আর স্পিচিংও হচ্ছে। চলো তোমরা দেখতে থাকো। তো আমি নিয়ে নিয়েছি একটি তেজপাতা। আজকেও চেষ্টা করব সাথে নোজ ব্লোয়িং করার। তো চলো, চেষ্টা করছি, কী হচ্ছে জানি না। তো আমি চেষ্টা করছি অনেকগুলো দেওয়ার। কটা, 3টা হয়েছে।
চোখের জল এক হয়ে যাচ্ছে। তো জানালার পাশে বসেছি যাতে জানালা দিয়ে ফেলতে পারি। নাকে এই যে তোমরা যা দেখতে চাচ্ছ অনেক ময়লা আছে, এখন আজকে যেহেতু দিয়েছি ফেলে দিলাম। এই যে কি বলবো, আমার এগুলোতে প্রচন্ড ঘৃণা লাগে, তবু তোমাদের জন্য আমি এই ভিডিওটা বানাচ্ছি। এরপরে প্লিজ আমাকে তোমরা একটু ভালো ধরনের রিকোয়েস্ট করো, এই ধরনের নয় প্লিজ, আমার খুবই ঘৃণা লাগে এগুলো। সব রকমের ভিডিও এই একটা ভিডিওর মধ্যেই দিয়ে দিচ্ছি, যাতে তোমাদের সবার রিকোয়েস্ট একদম আমি রাখতে পারি। তাই আমার একটা করে মানে ভিডিও দেওয়া হচ্ছে না, আমি টাইম পাচ্ছি না, তাই আমি এই একটা ভিডিওর মধ্যে তোমাদের সবার রিকোয়েস্ট রেখে দিচ্ছি। তো চলো, আমি তোমাদের সবার রিকোয়েস্ট রাখছি, কেউ খারাপ পেও না। এই ভিডিওটা তোমরা দেখো সবাই, আশা করি সবার ভালো লাগবে, তোমরা যারা যারা রিকোয়েস্ট করেছো তাদের ভালো লাগবে। আর আমি আর একটা কথা বলে দিচ্ছি, প্লিজ যাদের এই ধরনের ভিডিও পছন্দ নয় তারা স্কিপ করে যেও, কারণ এই ধরনের ভিডিও অনেকেই পছন্দ করো না। তো তোমরা স্কিপ করে যেতে পারো, আমার কোনো অসুবিধা নেই, আমি খারাপ পাবো না। অবশ্যই আমার ব্লগ ভিডিওগুলো দেখো, তোমাদের ভালো লাগবে। আর যারা আমাকে রিকোয়েস্ট করেছো, যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করো, প্লিজ পুরো ভিডিওটা দেখো, তাহলে আমারও ভালো লাগবে। তোমাদের জন্যই আমি এই ভিডিওটা বানাচ্ছি। আর অ্যাকচুয়ালি আমারও এরকম ধরনের ভিডিও পছন্দ নয়, তো তোমরা যেহেতু বলেছো তোমাদেরকে আমি ভালোবাসি, তোমাদের রিকোয়েস্ট তাই আমি রাখছি। প্লিজ একটু ভালো ভালো ভিডিও আমাকে করো, প্লিজ প্লিজ।
একজন আমাকে এই ভিডিওটাও করতে বলেছো। আমি আর পারছি না, এটা এটুকুই। আমি বমি টমি করে দেবো মনে হচ্ছে, পারলাম না আর হাত দিয়ে। সরি ফ্রেন্ডস, খারাপ পেও না কেউ। তো আমি আবার হাঁচি দেওয়ার চেষ্টা করব। আর হাঁচি হয় একটু নিরিবিলি জায়গায়, একদম মানে সাউন্ড ছাড়া এরকম জায়গায় একটু রিল্যাক্সে থাকলে হাঁচিটা বেশি হয়। কিন্তু আমি যেখানে ভিডিও করছি মানে আমার আশেপাশে সাউন্ড ছাড়া কোনো কিছুই নেই, তো আমার সেই জন্য আমার সেরকম একটা বেশি হাঁচি হচ্ছে না। রাস্তার সামনে ঘর তো, আর পাশাপাশি অনেক বাড়ি আছে, তো ঘরের সাথে লাগানো, তো এরকম আওয়াজ তো হবেই না, কি করা যাবে। মানে আমি এখন চলে এসে পড়েছি আমার বাপের বাড়িতে, আমার বাড়িতে নয়, আমার বাপের বাড়িতে এসেছি। এখানে এসে আমি ভিডিওটা করছি তোমাদের জন্য। আর হবে না হাঁচি, বলে লাভ নেই।
এই যে তো ফ্রেন্ডস, আমি আর পারছি না, আমি এখানেই ভিডিওটা এন্ড করে দিচ্ছি। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর প্লিজ আমার অনুরোধ, একটু ভালো ধরনের আমাকে চ্যালেঞ্জ দিও, যাতে আমার করে মজা লাগে আর তোমাদেরও মজা লাগে। তো চলো, বাই, তোমরা ভালো থেকো আর ভিডিওটা দেখো প্লিজ। আর ভালো ভালো রিকোয়েস্ট করো, আমিও রাখবো। আর একটু দেরি হয়ে যাচ্ছে দিতে, কারণ বাড়ির সমস্ত কিছু করেই তো আমাকে করতে হয়। তো চলো, ভালো থেকো।